আসসালামু আলাইকুম। কফিটা জগতে আপনাকে স্বাগত। চাকরির পেছনে ছোটাছুটি আর নয়, আপনি নিজেই করতে পারেন নিজের কর্মসংস্থানের ব্যবস্থা। আপনার কর্মসংস্থান তৈরিতে এবং অর্থনৈতিক উন্নয়নকে আরো প্রসারিত করতে কফিটা ইনস্ট্যান্ট কফি এবং কফি ভেন্ডিং মেশিনের বিজনেস হতে পারে আপনার জন্য দারুণ একটি সম্ভাবনা। আপনি আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে বিভিন্ন ধরনের উন্নত মানের কফিটা কফি ভেন্ডিং মেশিন। আমাদের কাছ থেকে কফিটা কফি ভেন্ডিং মেশিন সংগ্রহ করে আপনার নিজ এলাকায় তৈরি করতে পারেন নিজের কর্মসংস্থান এবং হতে পারেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। আমাদের রয়েছে QSDC V2 2 লেন, QSDC V2 3 লেন। আপনার প্রয়োজনে কফিটা রয়েছে ইনস্ট্যান্ট কফি, কফিটা অলওয়েজ লাইট, কফিটা মেলো প্রিমিয়াম, কফিটা সফট ডায়েট, কফিটা ডায়েট। কফিটার ইনস্ট্যান্ট টি এর মধ্যে আছে কফিটা মিল্ক টি, কফিটা মিল্ক টি এক্সট্রা, কফিটা মিল্ক মাসালা টি এবং পাবেন কফিটা 100% ফুড গ্রেড পেপার কাপ, 100 ml, 120 ml and 150 ml। দেশব্যাপী ডিস্ট্রিবিউটর নিয়োগ চলছে। আমাদের গর্বিত ডিস্ট্রিবিউটর হতে এখনই ফোন করুন এই হটলাইন নম্বরে এবং ভিজিট করুন এই ওয়েবসাইটে।